ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ আপনাদের সামনে আমি কোনো খাবারের রেসিপি নিয়ে আসিনি। আজ আপনাদের সামনে এমন একটা উপকারী জিনিস নিয়ে আসছি যা সবার কাজে লাগে। আমি বেশ কিছুদিন যাবৎ কোভিড-19 ভুগছিলাম। আমি কোনো মেডিসিন নিইনি। আমি নিজে একটা হার্বাল চা বানিয়ে খেয়েছি। সেই চায়ে আমরা উপকৃত হয়েছি। মুখের স্বাদ, নাকের গন্ধ সব ফিরে পেয়েছি এবং যে ভিতর থেকে যে কফ, সর্দি এগুলো আসতো, এগুলো উপশম করছে। চায়ের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে আমি এক পাতিলা পানি ফুটাতে বসাইলাম। এই ফুটন্ত পানির মধ্যে আমি 5টা লবঙ্গ দিলাম। এর সাথে আমি অ্যাড করলাম 6টা গোলমরিচ। আমি একটা তেজপাতা ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব কুচি কুচি করে দারচিনি। এখন আমি এর মধ্যে অ্যাড করব চা পাতি আর একটু আদা কুচি। এবং এটাকে আমি এখন ভালোভাবে জাল করব। জাল করে তারপরে তুলে নিয়ে আসব। এর মধ্যে আমি অ্যাড করলাম একটুখানি হলুদ কুচি আর একটা লেবুর অর্ধেক। আগে কালিজিরা অ্যাড করছি। এই চায়ের মধ্যে এখন আমি অ্যাড করলাম মধু। মধু দিয়ে চায়ের সাথে মিশিয়ে নিলাম। হ্যাঁ গাইস, এটার মধ্যে আমি কালিজিরা অ্যাড করে আর নাড়া দিব না। এটা শুধু খাওয়া শুরু করব। পরিশেষে বলবো এটা দারুণ একটা চা, দারুণ। এটা আমরা যখন কোভিড আক্রান্ত ছিলাম তখন আমরা হাজব্যান্ড ওয়াইফ দিনে 4 থেকে 5 কাপ চা খাইতাম। বড় মগ দিয়েও খেয়েছি। এটা মানে এতটা উপশম করছে যে কাশিটা কমিয়ে দিছে, ঠান্ডাটা কমিয়ে দিছে, মুখের স্বাদ ফিরে পাইছি, মুখের তেতো তেতো ভাবটা চলে গেছে আস্তে আস্তে, নাকে গন্ধ আসছে, মুখে স্বাদ আসছে। এটা প্রচুর উপকারী একটা জিনিস। তো দর্শক শ্রোতা, আপনাদেরও কারো যদি ঠান্ডা কাশি হয় তাহলে আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। আপনারা উপকৃত হবেন, আমি যেমন হয়েছি, আমার হাজব্যান্ড যেমন হয়েছে। এবং এটা স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর না, স্বাস্থ্যের পক্ষেও ভালো। সুস্থ হয়ে আপনাদের সামনে ফিরে আসতে পেরে খুব খুশি হয়েছি। আল্লাহর রহমতে আমি আবার সবার মাঝে ফিরে এসেছি। আগামী দিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সালাম রইল, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন।